মুচুমুন্নি। এই ডাক্তার তো ভালোই করেছে, আমার শরীরটা তো সুস্থ করে দিল। এখন তুমি ডাক্তারকে গাল দিচ্ছ কেন? ও স্বামী, তুমি চলে গেলে কেন? চম্বক চম্বক জানো স্বামী, ডাক্তারে বলেছে আমার গায়ে রক্ত নেই, তোকে ভেলি মাছ খেতে হবে। ভেলি মাছ খেলে গায়ে রক্ত? ভেলি মাছ সাদা, যত খাবি তত লাল বলেছে তোমার স্বামী। ওরে পাগল, তুমি বিয়ে করতে পারলে? কাকে বিয়ে করলাম? ওই যে বলে গেল বিয়ে করেছে। না না নুনু কাঁদি না তাই বলছে। নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না, চুপ চুপ গেলেন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়া দেব। করিস কাক কাক, করিস কাক কাক, করিস না কাক কাক। তোমার কোন মাকে নিয়ে এসছো? আমার মনে হয় ঢেমনা সাপ। কথা বলবি না বেশি, আর মুখ খুল, মুখ খুললে আগুন লেগে যাবে। না মুখ মুটেই খোলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না, আমাকে চিনি না তো। চেনো না? হ্যালো, কোথায় বাড়ি? হ্যাঁ কেন বাড়ি যা, যাবো না, এটাই আমার বাড়ি। আগুন লাগিয়ে ছাড়বে এখানে, মুখ খুলতে মানা করছে রে, 100 বার শুধু মুখ খুলবে। তুমি আমায় চিনতে পারছো না? তোর মুখে কি আছে কি? আমি মনে করছি যারা দুটো বিয়ে করে খুব আনন্দই থাকে, সে সালা রাত সারা রাত ঘুম হয় না তাদের। আমি কেলানি খেয়ে বিয়ে করেছি। এই
ভগবান আমাদের ছায়া হয়েছে, তাই ভগবান বলেছে যে যা এই তালে তোরা ফুলিশ হয়ে যেটা করলে গা, চলো চলো, এই মনে হয় অজ্ঞান হয়ে গেছে, মরে গেছে, দেড় ঘন্টার মধ্যে আমাদের ঠিক ফুলিশ হয়ে যেটা হয়ে যাবে, চলো চলো। তোর মতো সুন্দরী কেউ নেই, এখন এনেছো দেখে ছোট পাড়া মেয়েটাকে কোথায় পেলো, আমার ঘরে বাস চালালো, ও বুনি রে তুই বুকে আসা এলো, আমার দুটো বউ দেব গো দেখ বড় বউ ওর কেমন গপ গপ করছে গো, আমার গপ গপ করছে আমার পুলিশ তোর মুখে ভরিয়ে দেবো, কাশিস না রে হারামি গেঁজা খাই না, সেই সন্ধ্যে থেকে কেসি কেসি মূল্য হারানি, কি ভালো মানুষ হবে তোর কাশি, তোর কাশা নাই কাশিতে লোক ডাকছে এসো এসো এসো, সত্যি কথা বল, বলছি তো আমাকে যে কেলাইলো গ্রামের মোড়লে, সত্যি কথাটা বল, আমার ঠ্যাংদার আচার মারবো ছেড়ে দেবো, গুলি করে মারবো, আমার জামাই বাবুটাকে মারার জন্য ঈদ দিচ্ছ না, না দেবো না, তুই আমার কথাটা শোন, জামাই বাবুর কোনো দোষ নেই, ও কেমন দিলাম রেকর্ড করে দেব, এটা তোর কি হয়েছে জানিস তো, এই যে 3 বছর পর আমি বাড়ি এলাম, ফুলি সজ্জা করতে দিলি না, দিলাম না, এই জন্য তোর বোনকে আমি বিয়ে করে লিচে গেলাম, এটা যে কপালে ছিল, আমি একটা কথা বলি শোন না, তোমাকে আমি এই বোন সত্যি করে বলতো দোষ নেই তো, না রে তুই তো এই আবার আমার বোনকে ধরে, আচ্ছা শালি হই শালি শালি, এই শালি কুত্তো, হ্যাঁ এবার কুত্তো কুত্তো যাই কেন, গ্রামের মেলায় গানের দল এসেছে, গানের দল এসে গান হচ্ছে ড্যান্স হচ্ছে, চল গান শুনি, আমি একটা কথা বলি, তুমি আমার স্বামী, মনে করো শালি মানে বোনের মতো, দুটো বউ থাকলে হেভি শরীর গরম হয় তো, আবার আমার বোনকে বউ বলে, না না তাই বলছি, তুমি তুমি যদি এখন এই 10 সামনেকে বিয়ে করো, তোমার দেখে অনেকে শিখবে, তাহলে তুমি 10 সামনে বলো আমি শালিকে বিয়ে করলাম না, এ এর আর কুটকুটনি বেশি, মায়ের রাস্তায় বলছি আমি বিয়ে করব গা, আমি চিনতে পেরেছি তোমাকে, শোন না আমি তোকে বিয়ে করেছি তো কি হয়েছে, তোকে স্কুলে দেবো, তো আবার লেখাপড়া শেখাবো, যে তোকে আবার অন্য ছেলে থেকে বিয়ে দেবো, করবো না, হ্যাঁ সব বাদ, আবার নতুন করে সংসার হবে, আমি এই পাপ করেছি, নমস্কার মানে দর্শক মণ্ডলী যারা এখানে আছেন সকলেই শোনেন, আগামীকাল এই মঞ্চে লেটো গান পঞ্চরস ভাই ভাই অপেরার হবে।